হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু জব আপডেট ইউটিউব চ্যানেল। সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি রেজাল্ট এবং পিইটি ডেট নিয়ে পুনরায় জারি করা হয়েছে আর একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ। 16ই ডিসেম্বর অফিসিয়াল নোটিশে কী দেওয়া রয়েছে চলো দেখে নেওয়া যাক। তার আগে যারা চ্যানেল প্রথমবার ভিজিট করছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান বাটনটি অবশ্যই অন করে রাখো, যাতে পরবর্তী অফিসিয়াল আপডেটগুলি আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। স্ক্রিনে দেখা যাচ্ছে সাউথ সেন্ট্রাল রেলওয়ের সিকান্দ্রাবাদ জোনের অফিসিয়াল নোটিশ, যেটা বলা হয়েছে ফর ক্যান্ডিডেটস অ্যাপিয়ার্ড ফর সিভিটি CEN RRC 1 2019. The computer-based test results for level 1 post notified against CEN RRC 1 2019 conducted from 17/8/2022 to 11/10/2022 in various phases by RRBs is likely to be declared around 24/12/2022. RRC 1 2019 অর্থাৎ গ্রুপ ডি যেই পরীক্ষা তোমাদের 17ই আগস্ট থেকে শুরু হয়েছিল এবং 11ই অক্টোবর অবধি চলেছে, সেই পরীক্ষার রেজাল্ট বলেছে অ্যারাউন্ড 24/12/2022, অর্থাৎ তোমাদের ওই 24 তারিখের আগে অথবা পরে যে কোনো সময় কিন্তু তোমাদের আসতে পারে। কারণ এখানে দেখো কী লেখা আছে, যেখানে অ্যারাউন্ড বলেছে। এর আগের যে নোটিশটা এসেছিলো সেখানে বলা হয়েছিল যে তোমাদের অন অর বিফোর, অর্থাৎ তোমাদের 24 তারিখে অথবা 24 তারিখের আগে আসতে পারে, এরকম বলা হয়েছিল। কিন্তু এই নোটিশে বলা হচ্ছে যে তোমাদের রেজাল্ট হচ্ছে অ্যারাউন্ড 24 তারিখ, অর্থাৎ তোমাদের 24 তারিখের আগেও আসতে পারে, 24 তারিখে আসতে পারে এবং 24 তারিখের পরেও আসতে পারে। নেক্সট পয়েন্ট বলা হয়েছে অল দ্য ক্যান্ডিডেটস হু হ্যাভ অপটেড ফর সাউথ সেন্ট্রাল রেলওয়ে অ্যান্ড এক্সপেক্টিং টু বি কোয়ালিফাইড ইন সিভিটি আর অ্যাডভাইসড দ্যাট the physical efficiency test is planned, which is likely to be conducted for the shortlisted candidates from 12/1/2023. Hence, all the candidates are advised to practice the events and be ready for the PET at a short notice of 7 to 10 days, for which communication will be sent by SMS and emails. অর্থাৎ বলা হচ্ছে যারা CVT 1-এ কোয়ালিফাই করতে পারছো বলে মনে হচ্ছে, অর্থাৎ সাউথ সেন্ট্রাল রেলওয়ে জোনের সিকান্দ্রাবাদ জোনে যারা আছে, যাদের মনে হচ্ছে ধরুন CVT 1-এ পাশ করবে, তারা হচ্ছে এখন থেকে মাঠ প্র্যাকটিস করো। তার কারণ হচ্ছে তোমাদের কিন্তু মাঠ অর্থাৎ পিইটি শুরু হয়ে যাবে হচ্ছে 12ই জানুয়ারি থেকে, আর তোমাদের পিইটি হবে হচ্ছে 7 থেকে 10 দিনের মধ্যে। তোমরা যারা পিইটির জন্য শর্টলিস্টেড হবে তাদেরকে SMS এবং ইমেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে বলে এখানে বলা হয়েছে। তো এটাই বলা হয়েছে সিকান্দ্রাবাদের অফিসিয়াল নোটিশে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, এবং যারা চ্যানেলের প্রথমবার ভিজিট করছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং অল নোটিফিকেশান বাটনটি অবশ্যই অন করে রাখো, যাতে পরবর্তী অফিসিয়াল আপডেটগুলি আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। থ্যাংক ইউ।